এসএসসি ইংলিশ সেকেন্ড পার্ট গ্রামার ইউজ অফ কানেক্টর ইউজ অফ কানেক্টর বা কানেক্টরের ব্যবহার প্যাসেজটি 4 ধাপে সাজিয়ে দিচ্ছি। মূল প্যাসেজ, ফিল আপ করা প্যাসেজ, বাংলা অর্থ, বিকল্প কানেক্টরস। মূল প্যাসেজ ফাঁকাসহ। Traffic jam has become a serious problem in our country. As there are many vehicles on the roads, traffic jam is increasing day by day. People are suffering much because it kills our valuable time. As a result, people are late for their work. If proper traffic rules are not maintained, accidents occur frequently. So, we must follow traffic rules. বাংলা অর্থ, ট্রাফিক জ্যাম আমাদের দেশে একটি গুরুতর সমস্যা হয়ে গেছে, কারণ সড়কে অনেক যানবাহন আছে। ট্রাফিক জ্যাম দিন দিন বাড়ছে। মানুষ অনেক কষ্ট পাচ্ছে, কারণ এটি আমাদের মূল্যবান সময় নষ্ট করে। ফলের স্বরূপ মানুষ তাদের কাজের জন্য দেরি করছে। যদি সঠিক ট্রাফিক নিয়ম বজায় না রাখা হয়, দুর্ঘটনা প্রায় ঘটে। তাই আমাদের ট্রাফিক নিয়ম মানা উচিত। বিকল্প কানেক্টরস অ্যাজ ইকুয়ালস টু, বিকজ, সিন্স, বিকজ ইকুয়ালস টু, অ্যাজ, ফর, অ্যাজ এ রেজাল্ট ইকুয়ালস টু, সো, দেয়ারফর, কনসিকুয়েন্টলি, ইফ ইকুয়ালস টু, ওয়েন, যখন সাধারণ সত্য বোঝাতে, সো ইকুয়ালস টু, দেয়ারফর, দ্যাটস ওয়াই।